হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল সুতপা ফ্যামিলি ক্যানভাস। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব শিশুদের কিভাবে সর্দি কাশি ঠান্ডা লাগা থেকে ঘরোয়া উপায়ে রোগ নিরাময় করা যায়। আমরা সবসময় ডাক্তারের কাছে যেয়ে উঠতে পারি না, তো ফলে হাতের কাছে যদি এরকম ঘরোয়া সিরাপ থাকে কাছে, তো হলে সহজেই শিশুদেরকে সে সুস্থ করে তোলা যায়। আবার শিশুরাও কষ্ট পাওয়া থেকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তো আমি আজকে আপনাদেরকে দুটো স্টেপে ঘরোয়া পদ্ধতি শেয়ার করব। এর কোনো সাইড এফেক্ট নেই এবং সম্পূর্ণ হার্বাল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আর কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথমে আমি নিয়েছি বাসক পাতা, রাম তুলসী পাতা আর কৃষ্ণ তুলসী পাতা। তারপরে আমি এইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছি। তোমরা সেটা ভালো দেখতেই পারছো। বাসক পাতা, রাম তুলসী আর কৃষ্ণ তুলসী এই তিনটে উভয়ই সর্দি কাশি ঠান্ডা লাগার জন্য ভীষণ ভীষণ খুব ভালো কাজ করে। এরপর আমি একটা শিলপাটা নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। তারপরে আমি সব পাতাগুলোকে ছোট ছোট করে কুচি করে নেব, যাতে আমার এগুলো বেটে থেতো করতে সুবিধা হয়। এখন আমি বাসক পাতাগুলোকে ভালো করে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আমার বাড়িতে শিলপাটা অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমি এটাই নিয়েছি। তোমাদের বাড়িতে যদি শিলপাটা না থাকে, যদি কোনো অন্য কিছু অপশনাল থাকে, তো তোমরা সেটাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর আমি তুলসী পাতাগুলো কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে একেবারে ছোট ছোট করে নিচ্ছি। রাম তুলসী পাতাগুলোকেও ভালো করে ছোট ছোট করে এরকমভাবে কুচি কুচি করে নিচ্ছি, যাতে ছোট ছোট করে নিলে আমার এটা পাতায় বেটে রস বের করতে অসুবিধা না হয়। যদি শিশুদের বুকে কফ জমে থাকে এবং শুকনো কাশি, এই রস খুবই উপকারী এবং এটা একেবারে ধন্বন্তরীর মতন কাজ করে। আমি তো ঐশীর ক্ষেত্রে খুব ভালো ফল পেয়েছি। আর এতে কোনো সাইড এফেক্টও নেই, একেবারে পুরো হার্বাল। এইভাবে বারবার পাতাটাকে থেতো করে রস বের করে নিতে হবে। যদি পাতাটা শুকিয়ে যায় তো একটু তোমরা জল অ্যাড করতে পারো। রস বের করা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা যেটা করব, একটা লোহার শিক বা যাই হোক নিয়ে সেটাকে ভালো করে আগুনে গ্যাসে গরম করে নিতে হবে। পুরো টকটকে লাল করে গরম করে নিতে হবে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কেন এটা করছি। এটা এই কারণেই করা হচ্ছে যে এই যে রসটা আমি ডাইরেক্ট পাতা থেকে যে রসটা বের করলাম, সেটা তো কোনো গরম করা হয়নি। তো এর ফলে এর ভেতরে যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস কিছু থেকে থাকে, তো এই গরম করা ইয়েটা যদি এই লোহাটা যদি তাই রসের মধ্যে এটা দেওয়া হয়, তার ফলে ওইটা জীবাণুমুক্ত হয়ে যায়। তো কোনো এটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু সেটার কোনো অস্তিত্ব থাকে না। আমি বলে নিতে চাই যে আমি ওই লোহাটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়ে তবেই গরম করেছি। এরপরে আমি এই রসটাকে ভালো করে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এর মধ্যে যা থাকবে সেগুলো ভালো করে ছেঁকে পরিষ্কার একটা কাপে তুলে নেব। ঐশীর যখনই কোনো সর্দি কাশি লাগতো বা কোনো কাশি হতো, তো আমি 1.5 বছরের পর থেকেই ওকে এই রসটা খাওয়াই। প্রথমে 1.5 বছরের পর থেকে ওকে আমি 1 চামচ করে দিতাম,
এখন যেহেতু ওর 3 বছর হয়ে গেছে, সেই জন্য ওকে আমি এখন 2 চামচ করে দিয়ে থাকি। তো এর ফলে ওর অনেক সর্দি কাশিতেও অনেক বেটার রেজাল্ট পেয়েছে। কাশি তো একদম খুব ভালোভাবেই কমে যায়। সর্দি কাশি থেকে বাচ্চারা খুব ভালোভাবেই রিলিফ পায়। এরপর এর মধ্যে হাফ চামচ মধু মিশিয়ে নিতে হবে। এটা অপশনাল, আপনারা মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন। আমি হাফ চামচ এর মধ্যে মধু মিশিয়ে নিয়েছি, যাতে ওটা ওর খেতে ভালো লাগে। তাছাড়া মধুটাও সর্দি কাশির জন্য খুবই উপকারী। আপনাদের হাতের কাছে যদি বাসক পাতা, তুলসী পাতা এগুলো যদি না থাকে, তো আরেকটা স্টেপ আমি আপনাদের কাছে শেয়ার করব। সেই স্টেপটাও আপনি শিশুদেরকে খাওয়াতে পারেন। এতেও সর্দি কাশি, ঠান্ডা লাগা থেকেও রোগ নিরাময় হয়। আর বুকের পুরনো কফ থাকলে সেটাও ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তো চলুন তৃতীয় স্টেপটি দেখুন। প্রথমে এক টুকরো আদা নিয়ে নিতে হবে, সেটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে থেতো করে নিয়ে নিতে হবে। আমি আগে থেকেই থেতো করে রেখেছি। এবার এই আদাগুলোকে ভালো করে চিপে তার রসটা আমি বের করে নেব। আদার রসটা আমার পুরোপুরি ভালোভাবে বের করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ মধু। আদার রসের সাথে এই মধুটি ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে একেবারে ভালো করে মিক্স আপ করে নেব। শিশুদের সর্দি কাশির সময় এই মিশ্রণটি 1 চামচ করে প্রতিদিন খাওয়ালে শিশুরা কাশি থেকে অনেকটা স্বস্তি পায়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারো। হ্যালো, তোমার ভালো সর্দি কাশি কমে যাবে। এটা খেলে সর্দি কাশি কমে যাবে। কেমন খেতে শোনা?